বর্ষার শুরুতেই সর্দি কাশি, নাক থেকে জল গড়ানো, বুকে শ্লেষ্মা জমার সমস্যা শুরু হয়েছে ঘরে ঘরে। এই ধরনের সমস্যার ব্যবস্থা নেওয়া জরুরি, না হলে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে শ্বাসযন্ত্রেও। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া উপায়ে এই সমস্যা কমানোর ব্যবস্থা নিতে হবে। এবার জেনে নেওয়া যাক এমন কিছু ঘরোয়া উপায় যা সর্দি কাশি, নাক থেকে জল গড়ানো বা শ্লেষ্মা জমার সমস্যার উপশমে অত্যন্ত কার্যকরী। হলুদে থাকা কার্কুমিন নামের উপাদান বুক থেকে কফ, শ্লেষ্মা দূর করে বুকে ব্যথা, শ্বাসকষ্ট দ্রুত কমিয়ে দেয়। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ও বুকের খুসখুসের অস্বস্তি, জ্বালা, ব্যথা দূর করতে সাহায্য করে। 1 গ্লাস সামান্য উষ্ণ জলেতে 1 চিমটে হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন গার্গেল বা কুলকুচি করুন। এছাড়া 1 গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। সম্ভব হলে এর সঙ্গে 2 চা চামচ মধু এবং 1 চিমটে গোলমরিচের গুঁড়ো মিশিয়ে এই দুধ দিনে 2 বার পান করুন, উপকার পাবেন। 1 টেবিল চামচ আদা কুচি 1 গ্লাস জলে মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 10 মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে এতে সামান্য মধু মিশিয়ে নিন। দিনে অন্তত 3 বার এই পানীয়টি পান করুন। এছাড়া 1 চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ বা মধুর সঙ্গে মিশিয়ে মিশ্রণটি দিনে 3 বার পান করুন। আপনি চাইলে 1 টুকরো আদা নিয়ে মুখে চিবাতে পারেন। আদার রস বুকের কফ বা শ্লেষ্মা শরীর থেকে বের করে দিতে সাহায্য করে। বুকের সর্দি কফ দূর করতে সবচেয়ে সহজ আর সস্তা উপায় হলো নুন জল। নুন শ্বাসযন্ত্র থেকে কফ দূর করতে সাহায্য করে। 1 গ্লাস সামান্য উষ্ণ জলের সাথে 1 চা চামচ নুন মিশিয়ে নিন। এটি দিয়ে দিনে 2 থেকে 3 বার গার্গেল করুন। একই পরিমাণের পেঁয়াজের রস, লেবুর রস, মধু এবং জল একসঙ্গে মিশিয়ে 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নিন। এইভাবে সামান্য উষ্ণ এই জল অন্তত 3 থেকে 4 বার পান করুন, উপকার পাবেন। লেবু জলে 1 চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। এমনকি এটি বুক থেকে কফ বা শ্লেষ্মা দূর করে গলা পরিষ্কার করতে সাহায্য করে। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে